তোমার দুটো জিপ পাওয়া গেছে, মন দিয়ে একটু দেখতে হবে, একটু দূরে আছে, কিছু করার নেই, এখান থেকেই তুলে পাঠালাম। এই দেখো, দেখছো এখানে একটা ল্যান্ডস্কেপ রয়েছে এইভাবে, ডেকান ট্রাফ টাইপের, স্টেয়ার আপ টু দিস পয়েন্ট। এই মোবাইলটা ধরতে গিয়ে মানুষের পাল্লায় পড়ে কী কিনা করতে হচ্ছে। ঠাকুর উদ্ধার করো আমাকে।